আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কবুতরকে খাওয়ানো শেষ অলরেডি, যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। তো আজকে আমি আমার কবুতরকে জিঙ্কস একটা সিরাপ আছে, ওটা দিব, প্রয়োগ করবো। আমার কবুতর কিছু মল্টিং আমি অলওয়েজ এটা করি। কবুতর মল্টিংয়ে থাকলে জিঙ্কস সিরাপ দিই, যাতে ওদের মল্টিংটা পরিপূর্ণ হয়। আর ভিটামিনের ঘাটতি যাতে কোনো সমস্যা দেখা না হয়, ভিটামিন খনিজের ঘাটতি যাতে ওদের ভিতরে না থাকে, এই ঘাটতিটা যাতে পূরণ হয়ে যায়, এই জন্য আমি এটা ব্যবহার করি, প্রয়োগ করি। তো আমি যেভাবে আমি আমার মতো করে বললাম, কারণ আপনাদের যদি ভালো লাগে আপনারা দিবেন। আমি এটা খাওয়াই স্যাটিসফাই। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা মানুষেরই, হিউম্যান, কোনো ভেটেরিনারি না। এই যে এটা আমি এখন আমার কবুতরকে দিব। কিছু কবুতর আমার মল্টিং এসে পড়ছে, এই কারণে দিব।